প্রত্যেকটা গাছ থেকে এই যে 2টা 3টা করে ডেউগা ফালাই দিতেছেন, এর মাধ্যমে এটার কি উপকার আসবে এই জমির, এই গাছটার? এই যে একটা গাছে সবসময় দেখবেন 5টা 6টা যখন এই থাকবে বা অতিরিক্ত যদি থাকে, আপনি এটা ছিঁড়ে ফেলে দিবেন। আর বয়স্ক যেটা ওটা ছিঁড়ে ফেলে দেবেন, ওটা এই গাছটা খানা টানতে পারবে না। ওটা যখন ফেলে দেবো, এই গাছটা ওই মানে খানাটা ওই লতিগুলো পাবে, লতিগুলো পাবে। লতিগুলো পাইলে লতি মোটা হবে। লতি মোটা হবে। আর মনে করেন যে ক্ষেতে আমার তেমন কোনো ঘাস নাই, আর এই ঘাসটা আমি ক্ষেতটা লাড়ি দিতেছি, মানে সার যে দিছি, এই যে লাড়া দিতেছি, এটা দিলে একটা মনে করেন একটা মানুষ যেমন গোসল করলে শরীর ফরফরা থাকে, এইরকম এই একটা গাছের জন্য তেমন উপকার। এই যে আমি বলে দিতেছি, একটুকু কোনো রাখি নাই না, এমন ভাবে নিড়ানিটা দিতে হবে যেন গাছ কোনো আঘাত না পায়। হ্যাঁ। আর যদি গাছে আঘাত পায় তাহলে কিন্তু